নমস্কার, আমি ডক্টর ফুলশ্রী চক্রবর্তী, হোমিওপ্যাথিক কনসালটেন্ট। ওয়েলকাম টু মাই চ্যানেল ডক্টর ফুলশ্রীজ হেলথ টিপস। আজকে আমরা কিছু সহজ টিপস নিয়ে আলোচনা করব, যা অ্যাপ্লাই করলে আপনার ছোট বাচ্চার কাশি বা সর্দির সমস্যা হলে তা সহজেই ঠিক হয়ে যাবে। আজকে আমি ছোট বাচ্চা বলতে যাদের বয়স 6 মাসের উপরে তাদের কথা বলছি। আমাদের আগে জানতে হবে ছোট বাচ্চাদের কাশি বা সর্দি হওয়ার কারণ কী। সাধারণত ওয়েদার চেঞ্জ বা বিভিন্ন ধরনের ভাইরাল আক্রমণের কারণে বা বিভিন্ন ধরনের ফ্লু এর আক্রমণের কারণে বাচ্চাদের সর্দি বা কাশির সমস্যা হয়ে থাকে। অনেক সময় বাচ্চাদের অ্যালার্জেটিক সমস্যা থাকে বা পলিউশনের কারণেও বাচ্চাদের কাশি বা সর্দি সমস্যা হয়ে থাকে। খুব রেয়ার কেসে আমরা দেখতে পাই যে বাচ্চাদের অ্যাজমা বা ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার সমস্যার জন্য বাচ্চারা সর্দি কাশিতে ভুগছে। আজকে এই সব আলোচনার মেন উদ্দেশ্যটা কি, আমাদের অ্যাকচুয়ালি জানতে হবে বাচ্চাটার কাশি বা সর্দি কেন হচ্ছে। যদি আমরা সেই কারণটাকে সলভ না করি তাহলে আমরা দেখব বারবারই বাচ্চা সেই সর্দি আর কাশিতে ভুগছে। তাই আমাদের কিছু হোম রেমেডি অবশ্যই বাচ্চাদের সাথে অ্যাপ্লাই করা উচিত, কিন্তু তার আগে আমাদের জানতে হবে বাচ্চাটা কাশি বা সর্দিতে মেনলি কেন ভুগছে। সেই মেন রুট কজটাকে আমরা যদি নির্মূল করতে পারি তাহলে বাচ্চা বারবার সর্দি কাশির সমস্যায় ভুগবে না। অনেক বাচ্চাদের ইমিউনিটি ডাউন হওয়ার কারণে ওরা প্রায় সময়ই সর্দি কাশিয়ে ভুগে। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে বাচ্চাদের ইমিউনিটি আমরা কী করে বাড়াতে পারি। তো চলুন আজকে কিছু হোম রেমেডি নিয়ে আলোচনা করি, যা অ্যাপ্লাই করলে বাচ্চাদের সর্দি কাশির সমস্যা সহজেই কমে যাবে। প্রথমত, বাচ্চাকে যত বেশি পারেন লিকুইড জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চাকে অল্প অল্প করে লিউকওয়ার্ম জল উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবেন। বাচ্চা যদি ব্রেস্ট ফিডিংয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ঘন ঘন ব্রেস্ট মিল্ক খাওয়ানোর চেষ্টা করুন। বাচ্চাকে গরম দুধ খাওয়াতে পারেন। যদি বাচ্চা 6 মাস থেকে 1 বছরের মধ্যে হয় তাহলে বাচ্চাকে গরম দুধের সাথে অল্প কাঁচা হলুদের রস মিশিয়ে দিতে পারেন। আর 1 বছরের উপর হলে তাকে অবশ্যই প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় 1 গ্লাস দুধের মধ্যে কাঁচা হলুদের রস মিশিয়ে তাকে খাওয়াবেন। এতে বাচ্চার ইমিউনিটিও বাড়বে এবং বাচ্চার বোনসও শক্ত হবে এবং সাথে সাথে সর্দি কাশির সমস্যা থাকলেও সেটা সেরে যাবে। বাচ্চাকে প্রত্যেক দিন দুবেলা করে তুলসী পাতার রসের সাথে মধু আর আদার রস মিশিয়ে একটা কাড়া বানিয়ে উষ্ণ গরম করে তাকে খাওয়াতে পারেন। যদি বাচ্চা 6 মাস থেকে 1 বছরের হয় তাহলে তাকে শুধু তুলসী পাতার রসটাই 1 ফোঁটা করে দিতে পারেন। যদি তার বয়স 1 বছরের উপর হয় তাহলে অবশ্যই তাকে তুলসী পাতার রসের সাথে আদা আর মধু মিশিয়ে তাকে অবশ্যই প্রত্যেক দিন খাওয়াতে পারেন। আর সর্দি কাশি হলে 2 বেলা কি 3 বেলা খাওয়াতে পারেন। এতে বাচ্চার সর্দি কাশির সমস্যা অনেক তাড়াতাড়ি কমে যাবে। সরষের তেলের সাথে রসুন ভালো করে ভেজে সেই তেলটাকে যখন ঠান্ডা হয়ে যাবে সেই তেলটা দিয়ে বাচ্চার বুকে পিঠে ভালো করে মালিশ করুন। তাতে বাচ্চার অনেকটাই সর্দি কাশির সময় অনেকটাই আরাম পাবে। বা ঘরে যদি আপনার দেশি গরুর দুধের ঘি থাকে সেই ঘিটাও দিয়ে আপনি বাচ্চার এইসব গলা, পিঠে, পায়ের তলায়, হাতের তলায় ভালো করে মালিশ করতে পারেন। তাতে বাচ্চা অনেকটাই সর্দি কাশির সময় অনেকটাই আরাম পাবে। রাতে ঘুমানোর সময় চেষ্টা করবেন বাচ্চার মাথাটা একটু উঁচুতে রাখতে, কারণ বুকে জমে থাকা কফ উপরে উঠে গিয়ে বাচ্চার নাকটা বন্ধ করে দেবে। এতে বাচ্চার ঘুমোতে অনেক কষ্ট হবে। তাই চেষ্টা করবেন বাচ্চার মাথাটা একটু উঁচুতে রাখতে। গুড় একটা খুব ভালো সর্দি কাশির একটা মেডিসিন। আপনি বাচ্চাকে যদি একটু একটু করে গুড় খাওয়ান তাহলেও দেখবেন বাচ্চার সর্দি কাশির সমস্যা অনেকটাই কমে যাবে। আপনি খাবারের সাথে গুড়টা মিশিয়ে খাওয়াতে পারেন বা এমনিতেও বাচ্চাকে গুড় দিতে পারেন। অবশ্যই দেখবেন গুড়টা যাতে অর্গানিক গুড় হয়। বাচ্চাদের আমরা নেজাল ড্রপও দিতে পারি, কারণ সর্দি কাশি হয়ে গেলে বাচ্চাদের নাকটা বন্ধ হয়ে যায়। তাই বাজারে পাওয়া যায় নেজাল ড্রপ। তাই প্রত্যেক নাকে 2 ফুটো করে দিনে 2-3 বার আমরা নেজাল ড্রপও দিতে পারি।
এই সব হোম রেমেডি ব্যবহার করেও যদি আপনার বাচ্চা 6 থেকে 7 দিনের মধ্যে কোনো উপকার হচ্ছে না, তাহলে আপনাকে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। আর যদি দেখেন আপনার বাচ্চার সর্দি কাশির সাথে শ্বাসের টান হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে সাথে সাথেই আপনাকে আপনার ডক্টরের কাছে অবশ্যই আপনার বাচ্চাকে নিয়ে যেতে হবে। আজকের আমার এই টিপসগুলি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।